নমস্কার বন্ধুরা, তানিশাস কিচেনে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ আমি বানাবো পাঞ্জাবি মুর্গ। এই রেসিপিটা খুবই অথেন্টিক। চলুন দেখিনি কিভাবে ঘরে থাকা উপকরণে এই রেসিপি আমি বানাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 500 গ্রাম চিকেন উইথ বোন। সর্বপ্রথম এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মেথি পাতা কিংবা কাসুরি মেথি। সব উপকরণ দিয়ে খুব ভালো মতো মাংসটাকে আমি ম্যারিনেট করব। আমি এখানে উইথ বোন চিকেন ব্যবহার করছি, আপনারা চাইলে বোনলেসও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ সময় ধরে আমি ম্যারিনেটে রাখবো না, আমি এখানে আধ ঘন্টা রাখছি। আপনারা চাইলে 40 মিনিট কিংবা 1 ঘন্টাও রাখতে পারেন। শুকনো কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো একটা তেজপাতা হাফ, আর একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ, দুটো এলাচ আর দুটো দালচিনি। এই সব শুকনো খোলা একটু নেড়ে চেড়ে নেব। 2 থেকে 3 সেকেন্ড নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দেব মৌরি। মৌরিটা একটু পরে দিলাম, যেহেতু মৌরিটা তাড়াতাড়ি দিলে একটু লাল হয়ে যায় বেশি, ফলে একটা পোড়ো পোড়ো গন্ধ লাগবে। আপনারাও চেষ্টা করবেন মৌরিটা একটু লাস্টে দেওয়া। সব কিছু শুকনো খোলায় 30 থেকে 40 সেকেন্ড নেড়ে ছেড়ে নিয়েছি। এবার তুলে নেব আর একটা ফাইন পাউডার করে নেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। মাংসটা খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার আমি মেন রান্নাটা শুরু করব। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আমি এখানে 3 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে রাখা। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সমস্ত পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিস। চিকেন থেকে যে এক্সট্রা জল বেরিয়েছে সেটা কিন্তু আমি এখন দেব না। চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে রেখেছি। চিকেন থেকে দেখুন আস্তে আস্তে জল বেরোচ্ছে। এই জলে কিন্তু প্রায় 80% চিকেন সেদ্ধ হয়ে যাবে।
তাই আদার্স এক্সট্রাভাবে জল খুব একটা ব্যবহার করতে লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু নিজের ইচ্ছা মতো ঝালটা ব্যবহার করতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আবারও 1.5 চামচের মতো। এই সব কিছু দিয়েই খুব ভালো করে কষাতে হবে। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। ম্যারিনেশনের সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই একটু কম পরিমাণে ব্যবহার করলাম। আবারও মশলাটাকে সময় ধরে কষাতে হবে। মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখুন চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসে গিয়েছে। এই মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আবারও। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। আবার একটু নেড়ে দিই। মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে খুব ভালো মতোই, আর মশলাও সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মাংস কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি খুব অল্প পরিমাণে জল দেব। এই রান্নাটা কিন্তু ঝোল ভালো লাগবে না, তাই আমি খুব সামান্য পরিমাণে জল দিলাম। রান্নাটা আমার হয়ে গিয়েছে, দেখুন। আমি এবার আপনাদের সার্ভ করে দেখাবো। ভালো করেই ফুটে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এই রান্নাটা আপনারা ভাত, পরোটা, লুচি, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্নাটা বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার।